আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে অ্যাপাচি RTR 2V150। তো এই তো বাইকটির সাউন্ড শুনলেন আর গাড়ির মোবিল শর্ট হয়ে যাচ্ছিল। তো আসে আমাদের এখানে, এখন আমরা শুনে দেখবো যে এই বাইকটার আসলে প্রবলেমটা কি হয়েছে। তো এই তো দেখেন, এটা হচ্ছে গাড়ির নতুন ক্লাচ প্লেট লাগাইছিল, এটা স্টে প্লেট বলে বা আমরা প্রেশার প্লেট বললে বুঝি। তো এটা দেখেন পুরো একদম লাল হয়ে গেছে, তাহলে ক্লাচ প্লেটের কী অবস্থা এটা বুঝতে পারতেছেন। তারপরে এখানে বাল্ব নোট দিছে, এখানে কিন্তু এটার হচ্ছে প্যাচ কেটে গেছে, তো এগুলো প্যাচ হবে। আর এই বাইকের এই যে দেখেন এখানে ন্যাকড়া প্যাঁচানো ছিল, আর যেহেতু ঘন ঘন প্লাগে মোবিল ওঠে বিধায় শর্ট প্লাগ লাগানো ছিল। এখন আমরা এটা খুলতেছি, আর খোলার পরে আপনাদেরকে দেখাবো এটা কি পরিমাণ মোবিল খায়। তো কাস্টমার উনি জানাইছে, এই যে দেখেন এখানে হেডের অবস্থা দেখেন একদম কালো হয়ে গেছে। তারপর এই বাইকটার যখন আমরা খোলা শুরু করি তখন এই বাইকটার যে সাউন্ডের যে প্রবলেমটা ছিল, এখন আমরা পিস্টনটা দেখাবো। আর এখানে সাইলেন্সারের যে কলারটা লাগাইছে এটা এক পাশে পাইছে, আরেক পাশে পায়নি। এই যে দেখেন পিস্টনটা এখানে গস্তি ছিল, তো এগুলো কিন্তু আমরা এখন খুলে নিব। আর খুলে নেওয়ার পর এই গাড়ির ছোট ছোট যে বিষয়গুলো ছিল এগুলো কিন্তু আপনাদের মাঝে আমরা কিন্তু শেয়ার করব। এই যে দেখেন এই গাড়িটা এত পরিমাণ এর আগে কাজ করাইছে, ইঞ্জিনে আঠা দিছে, আঠা দেওয়ার কারণে কিন্তু গ্যাসকেটগুলো ফেটে গেছে। আর এখানে কানেক্টিং রড পিস্টন সহ কিন্তু সাইড দিকে অনেক পরিমাণ গজাগজি করতেছিল। তো আবার ক্র্যাঙ্কশ্যাফট সহ কিন্তু গস্তি ছিল। তো এইভাবে যদি লাগানো যায় এটা 2 থেকে 4 মাস বা 6 মাস পরে এটা আবার ইঞ্জিনের কাজ করাইতে হবে। তো আমরা কাস্টমারকে বলি যে আপনার গাড়ির তো ফুল ইঞ্জিন সার্ভিস করতে হবে। তো উনি পরে বলে যে ঠিক আছে ভাই, হ্যাঁ খোলা শুরু করেন। তো আমরা এখন খোলা শুরু করব। এই যে দেখেন, কারণ এখানে যদি হাফ ইঞ্জিন করা হয় এটা কিন্তু ইঞ্জিনটা টেকসই হবে না, যখন লোডে পড়বে তখন সাইড দিকে পিস্টন বাড়াবাড়ি করবে। তো এই তো ছিল অবস্থা, এখন আমরা খুলবো, আপনারা দেখতে থাকুন। আমরা ভিডিওটা একটু টানে দিলাম। আর এই গাড়ির হচ্ছে ইঞ্জিনটা আমরা খুলে নেব। খুলে নেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে এই গাড়ির যে ক্র্যাঙ্কশ্যাফটটা আছে, ক্র্যাঙ্কশ্যাফট থেকে কিন্তু সাউন্ড আসতেছিল। আর এই যে দেখলেন, তো এই তো ছিল অবস্থা। আর এখন আমরা কী করে নেবো, পুরো ইঞ্জিন সুন্দর করে ধুয়ে নিব। আর ধুয়ে নেওয়া যেহেতু শেষ, এখন আমরা সেট আপ দিব। তো আমাদের ইঞ্জিন সেট আপ করতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে আগে গিয়ারগুলো সুন্দর করে ফিটিং করে নিতে হবে, কারণ গিয়ারগুলো সুন্দরভাবে যদি ফিটিং না হয় তাহলে কিন্তু গাড়ি চালিয়ে তাহলে গিয়ার বক্স নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন এখানে কাস্টমাররা বসে আছে, ওয়াইফাইয়ের সুযোগ সুবিধা দেওয়া আছে। আর বাহিরে এই যে দেখেন এগুলো কিন্তু আমাদের সবগুলো সার্ভিসের গাড়ি আসছে, এগুলোও সার্ভিস হবে। তো এখন যেটা করব সেটা হচ্ছে আমরা এখন ক্র্যাঙ্কশ্যাফট এটা আমরা কি করব, ইনস্টল করব। আর ইনস্টল করার পর ফুল ইঞ্জিন ওকে করার পরে কিন্তু আপনাদেরকে আমরা কমপ্লিটলি সাউন্ড শোনাবো। এই যে দেখেন এখানে ফুল ইঞ্জিন আমাদের বসানো মোটামুটি শেষ। আর ক্র্যাঙ্কশ্যাফটে মোবিল দিয়ে দিব, কারণ এখানে মোবিল দিতে অনেক সময় লাগে মোবিল যাইতে। তো দেখতে পারতেছেন, কারণ এখানে যদি ইঞ্জিন অয়েল না দেওয়া হয় তাহলে এখানে ন্যানো সেকেন্ডে 108 বার ঘোরে। তো আমরা একটু মোবিল দিয়ে নিলাম ভালোর জন্য, কারণ এটা পৌঁছাতে একটু সময় লাগবে। আর এখন যেটা করব সেটা হচ্ছে ফুল ইঞ্জিনের সাইডে মানে পার্টে আমরা কি করে দিব হচ্ছে ইঞ্জিন আঠা দিয়ে দিব। আর ইঞ্জিন আঠা দিয়ে এই মেইন যে পার্টগুলো আছে এগুলো কিন্তু আমরা সুন্দরভাবে ফিটিং দিয়ে দিব। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে পুরো ইঞ্জিন সুন্দরভাবে ফিটিং দিয়ে দিব, যাতে কোথাও কোনোভাবে কোনো দিকে নাট বল্টু দিয়ে যেন ইঞ্জিন অয়েল না আসে। অনেক সময় অনেকে ইঞ্জিন করার সময় ইঞ্জিন সাইড সুইট দিয়ে গামা থাকে, তো আমরা সেক্ষেত্রে নাটগুলো একই রকমভাবে দেখে লাগাইতে হবে। আর
এই বাইকটার যে প্রবলেমগুলো ছিল সেগুলো কিন্তু আমরা আপনাদের মাঝে শেয়ার করছি। তো এখন আমরা গাড়িটা ওকে করে কিন্তু আপনাদেরকে সাউন্ড শোনাবো, দেখতে থাকুন। বাইকটার যেহেতু কাজটা শেষ, এখন সবাই মিলে গাড়িটা ওয়াশ করায় দিচ্ছে, এই দেখেন। কারণ গাড়িটা সাদা গাড়ি, আমাদের হাতে ময়লা থেকে, আর গাড়িটা ওকে হয়ে গেছে, সাউন্ড শোনেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টসের মাধ্যমে জানাবেন কি কোথা থেকে দেখছেন, সবাই ওখানে লোকেশন শেয়ার করবেন। তো আপনাদের জন্য আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। ধন্যবাদ।